দৌড়াও দৌড়াও জোরে নেমে গেল চালাই যা দৌড় দে না আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা শাক বিশ্রাইতেছি কিন্তু শাক পাইতেছি না অনেকে কইব কি খালি হেরা শাকই খায় তাই না অনেকে ভাববো আপনার শাকই খাই খালি যমুনা কচু শাক তো অল্প কচু শাক আর দেখা যায় আরো পাইলে কচু শাকে নিমুন এই যে কত সুন্দর হেঁচি শাক আছে একটা বড় একটা মাছ লাভ দে আব্বু পড়ে যাবো আমি ধাক্কা দিব কই মাছ এই দেখছি দেখতে কত সুন্দর দুইটা মাছ আমার দেখা যায় না এটা ক্যামেরা দেখা যায় না এমনি খালি চোখে ইয়ে এমনি দেখা যায় দেখ কেমন সুন্দর না কি মাছগুলি দিদি শোল মাছ তাহলে না পাঙ্গাস করতাম বড় সরপুটি না নওলা বারে দেখেন পাখিগুলো এখানে বসে রয়েছে আমরা বুঝতেই পারতেছি না ও মা পেঁপে গাছে তুই পেঁপে পাইকে রয়েছে দেখেন মনে এর লেগে পাখিগুলা রয়েছে এতগুলা পাখি মারবো পিঠের চালে একটা থাকবো না এমন কেন কেলাইবো আটার শক্তি থাকবে চালু কর নাম যা দৌড়ান দি ও পাখিগুলো উড়াই দিচ্ছে পাখিগুলা চলে গেল নাই মাকে যাও ও পাখিগুলা চলে গেল এখন আপনাকে ভিটার মাঝখানে নিয়ে যাবো আমরা অনেক পেঁপে গাছ লাগাইছি অনেক পেঁপে গাছ সব থেকে বেশি হচ্ছে পেঁপে গাছ আর আপনার মানে মোটামুটি আম গাছও আছে মানে এই অনেক কম দেখছেন এত পেঁপে ধরছে ছোট গাছে না জানি গাছটি কেমনি গাছে আল্লাহ দেখছেন কত পেঁপে অনেক পেঁপে এদিকে খালি পেঁপে গাছ একটা ভিটায় পেঁপে গাছ আর ওদিকে আরো নাইম টাটা দাও মামা টাটা আমার সামনে এটা পেঁপে দেখছেন কতগুলো পেঁপে ধরছি পরিষ্কার করতেছি একটা বড় বানাই দিচ্ছি চুরি করে লেগা দেখেন মিষ্টি কুমড়া গাছ লাগাইছে মরিচ গাছ তারপরে এই যে পেঁপে কত পেঁপে তুই কি করস তোর কাম এই যে আছে এই সাইডে আছে সামনে আছে আমার ছেলে ফুল ছিঁড়ে ফুলটা সুন্দর না নাই অনেক এর ভিতরে কি খাদি ও আমরাও খাইছি ছোটকালে খাইছি কাওয়ার ভাত কয় এটার ভিতরে সাদা একটা ই থাকে না ওটারে কাওয়ার ভাত কয় মজাই লাগে মিঠা মিঠা লাগে এর ভিতরে যে গোটাগুলো হ্যাঁ এই যে এটা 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 নাকি খাওয়া যায় এই যে এটা মজা লাগে নাকি আগে ছোটবেলায় খাইতাম আমরা কই যাস এই যে না এই যে এটা নেই এটা থেকে কাশের যাইস না সাপ সুপ থাকতে পারে অত ভিতরে যাইস না গেছিল পইরা হডি নাইম কি করো নিবা
দেখ তোর আন্টি কি নিয়ে এলো। কি খাওয়াবি? গেছো আবার কারে কয়? গেছো আবার কি বলে আমার গেছো খাওয়াইব? আমি যে বাপের জন্মে খাইনি, না আমি শুনি না, শুনছি খাই কে ই কচু কচু খাই ওই বলে আমার গেছো খাওয়াইব। দেখি না ভালো হয়েছে না ড্রাইভার ধাক্কাটা দেওয়া ভালো হয়েছে। তুই খাওয়া গেছো আমারে ভালো হয়েছে, তোর চুরের শাস্তি এইটা ভালো হয়েছে। তোর আমি বোকা ডাললাম ফালাইলো তাহলে নাই নাই আমরা বড় বোকা দিছি ওর বোকা তাই পানিতে ফালাইতে লিগা গেছে উঠালা। তোর আন্টির কাছাকাছি থাক, পানি অল্পই। এই বৃষ্টি আইব, দেখ কিরকম আকাশ মেঘলা। এই যে আকাশ মেঘলা আইসা পর আরেকদিন নিমুনি। এই যে বৃষ্টির পানি যে পড়তেছে যে বোঝা যেতেছে। আয় পর বাড়িতে যাইতে যেতে তারপর বৃষ্টি ভিজে যাবো গা। দেখি গেছু কি আমার দেখালো দেখি। এডি এডি কেমনে খায়? এ তো কোনোদিন শুনি নাই রে, খামনি। বৃষ্টি পড়তেছে, এই যে বৃষ্টি, ওই যে বৃষ্টি বোঝা যেতেছে। এই যে চল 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 বাড়ি চল, এই যে বৃষ্টি আইতেছে। হাত দাও এই চল। এই তোর গেছু খাওয়া হিগামুনি চল আলা। আরে পর বৃষ্টি আইতেছে পরে ভিজে যাবো গান। আরেকদিন নিমুনি চল। না আমি ভিজে যাবো গা, 2 দিন ধরে শরীরটা একটু ভালো হয়েছে, জ্বর। পূর্ণিমা শালু নাই, তুই যে উঠে শালু খাইলে তো ভালো লাগতো। বর্ষার পানিগুলি তো পানি নদীতে চলে গেছে, নদী থেকে ডাইমে গেতেছে গা। হ্যাঁ বৃষ্টি পড়তেছে তো। তোর আন্টি তো কথাই শুনে না। এই সব এখানে সব পানি আসছিল, তো এই ক্ষেতটা একটু নিচা তো, তাই পানি এই ক্ষেতে জমা রয়েছে, নামার মতো নাই। আল্লাহ রে তাড়াতাড়ি আয় লিমা, তুই ভিজলাম সমস্যা না, পোলা ভিজলে সমস্যা। তাড়াতাড়ি এই তাড়াতাড়ি চালাই যা দৌড় দে বৃষ্টি। আমরা দৌড়াইতেছি, অনেক জোরে বৃষ্টি নেমে গেছে। দৌড়াইতেছে কারণ আমি ভিজলে কোনো সমস্যা নাই, কিন্তু আমার ছেলেটা কয়েকদিন আগে জ্বর আসছিল। আচ্ছা 1 সপ্তাহ তো একটু ভালো, এই জন্য দৌড়াইতেছি। ক্ষেতের মতো দৌড়ান যায়। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নাইম টাটা দিয়ে দাও, দৌড়াও জোরে নেমে গেল। ওকে আল্লাহ হাফেজ।